হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। দেখো, একটা ভিলেজ হাউসে কিন্তু আমি রয়েছি। ওয়াও! আর হাতে রেখেছি একটা বাস্কেট এই টয় ভেহিকলসগুলোকে কালেক্ট করার জন্য। ও, খুব সুন্দর সুন্দর কিছু টয় ভেহিকলস, অল্প কিছু টয় ভেহিকলসই কিন্তু এখানে রয়েছে। আর এখন আমি এগুলোকে বাস্কেটে কালেক্ট করে নিব। একটা দেখো স্পোর্টস মোটর বাইক, আর তারপরে এখানে রয়েছে একটা পপুলার ভেহিকল সিএনজি অটো রিক্সা, একটা ন্যানো টয় কার, একটা ডিএইচএল ওয়ার্ল্ড ওয়াইড এক্সপ্রেস সার্ভিস ভ্যান, একটা ডাবল ডেকার বাস। ওয়াও, দিস ইজ এ হেলিকপ্টার, একটা এক্সকেভেটর, একটা পুলিশ কার, এসইউভি পুলিশ কার, আরও একটা পুলিশ কার, সিডান পুলিশ কার। এখানে রয়েছে আরও একটা ডাবল ডেকার বাস রুফলেস, আর সর্বশেষ একটা ক্রেন ট্রাক। এখন আমি এই টয় ভেহিকলসগুলোকে নিয়ে চলে যাব একটা স্পটে, সেখানে গিয়ে এগুলোকে হাইড করব আর সেটা তোমাদের সাথে দেখিয়ে দিব। তো চলো গাইস, চলে যাই হাইডিং স্পটে। ফ্রেন্ডস দেখো, আমি আমার কালেক্ট করা টয় ভেহিকলসগুলোকে নিয়ে এই প্লেসটাতে চলে এসেছি। কত সুন্দর একটা ফিশ ফার্ম, তার পাশে একটা ভিলেজ হাউস এরিয়া, অসাধারণ। এখন আমি এখানেই কিন্তু আমার টয় ভেহিকলসগুলোকে হাইড করা স্টার্ট করব। ফার্স্টে নিয়ে নিলাম এই ন্যানো কারটিকে। দেখো কতটা কুল একটা কালারের সাথে রয়েছে এই ন্যানো কারটি, পুরোপুরি মেটালের। এখান দিয়ে কিন্তু রঙগুলো একটু উঠে গিয়েছে, কজ গাড়িটা একটু ওল্ড মডেল হয়ে গিয়েছে। ডোরগুলো কিন্তু ফ্লেক্সিবল, দেখো ডোরগুলো কিন্তু খোলা যায়। একটু নড়বড়ে হয়ে গিয়েছে এই ন্যানো কারটি। তো এটাকে আমি এই বুশগুলোর মধ্যে কিন্তু হাইড করে ফেলবো। দেখো পুরোপুরিভাবেই কিন্তু লুকিয়ে গেল। আর তারপরে নিয়ে নিচ্ছি একটা সিএনজি ভেহিকল, ট্রাইসাইকেল সিএনজি অটো রিক্সা। খুবই অসাধারণ, পুরোপুরি রিয়েলিস্টিক কালার কম্বিনেশন, বাট চিপ প্লাস্টিকের তৈরি একটা টয় সিএনজি অটো রিক্সা। কিন্তু আমি এখন এখানে এই পাশেই হাইড করে দিচ্ছি। দেখো এই জায়গাটায় যদি আমি হাইড করে ফেলি, এই লতা পাতাগুলো উপরে দিয়ে দিলে কিন্তু আর কিছুই বোঝা যাবে না যেখানে কিছু আছে। তো তারপরে আমি বাস্কেটটা নিয়ে আরেকটু সামনের দিকে যাব, আর এই জায়গায় কিন্তু আমি এই পুলিশ কারটাকে হাইড করব। দেখো অসাধারণ একটা হ্যাচব্যাক পুলিশ কার, এখানে রয়েছে একটা স্পয়লার, খুবই অসাধারণ সুন্দর একটা কালারের সাথে কিন্তু রয়েছে এই পুলিশ কারটি। উপরে রয়েছে সাইরেন লাইটটি, প্লাস্টিকের তৈরি একটা টয় পুলিশ কার। আর এটাকে আমি এই ঝোপের মধ্যে দিয়ে দেন উপরে লতা পাতা দিয়ে হাইড করে দিলাম। আর তারপরে এইখানে আরও কয়েকটা ভেহিকলকে আমি হাইড করব, এই জন্য নিয়ে নিচ্ছি এই ট্রাক ভেহিকলটিকে। দেখো ওয়াও, একটা ক্রেন ট্রাক, অসাধারণ, সত্যি অসাধারণ, পুরোপুরি রিয়েলিস্টিক মডেলের, রিয়েলিস্টিক শেপের একটা ক্রেন ট্রাক কিন্তু আমি আমার এই বাস্কেট থেকে নিয়ে নিলাম হাইড করার জন্য। তো এখন আমি এই জায়গাটায় হাইড করে দিব, এই লতা পাতাগুলো নিচে রেখে আমি আরেকটু ভালোভাবে লতা পাতাগুলো দিয়ে দিলাম। আর তারপরে নিয়ে নিচ্ছে আরও একটা টয়, একটা ডিএইচএল ভ্যান, ওয়ার্ল্ড ওয়াইড এক্সপ্রেস সার্ভিস ডিএইচএল ভ্যান। দেখো অসাধারণ, ওয়ার্ল্ড ওয়াইড এক্সপ্রেস সার্ভিস ডিএইচএল, তোমরা জানো এটাতে প্রোডাক্ট ডেলিভারি করা হয়, কুরিয়ার সার্ভিস ডিএইচএল ইন্টারন্যাশনাল, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এটা সার্ভিস দিয়ে থাকে। তো এটার যেই টয় কনসেপ্ট ভ্যানটি, সেটা কিন্তু আমি নিয়ে নিলাম, আর সেটাকে এখন আমি এই পাশটাতে হাইড করে ফেলবো। দেখো ওয়াও। আর ফ্রেন্ডস এরপরে বাস্কেট নিয়ে আমি আবারও সামনে মুভ করছি, এই দিকটা থেকে কিছু একটা হাইড করে দেখাবো। এই জন্য নিয়ে নিলাম এই স্পোর্টস বাইকটিকে। দেখো অসাধারণ একটা স্পোর্টস বাইক, খুবই চমৎকার, পুরোপুরি এগ্রেসিভ স্পোর্টস বাইক মডেলের কম্বিনেশনে কিন্তু তৈরি করা হয়েছে। আর খুবই সুন্দর একটা কালার রয়েছে এই স্পোর্টস বাইকটিতে। তো এটাকে আমি এই জায়গাটায় হাইড করে দিতে পারি। দেখো খুবই সুন্দরভাবে কিন্তু হাইড করে ফেললাম। আর তারপরেই আজকে অন্যতম একটা ইমপ্রেসিভ বা অ্যাট্রাকটিভ ভেহিকল কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি, এয়ার ভেহিকল হেলিকপ্টার। এটার ফ্যানটা দেখো একটুখানি ভেঙে গিয়েছে একটা সাইড, খুবই স্যাড ব্যাপারটা।
কত চমৎকার কালারের এই টয় হেলিকপ্টারটি, প্লাস্টিক টয় হেলিকপ্টার। ওয়াও, হাত থেকে কিন্তু পড়ে গেল এই হেলিকপ্টারটি। আর এটাকে এখন আমি কিন্তু হাইড করে ফেলবো এই জায়গাটাতে। দেখো, এই জায়গাটায় দিয়ে আমি লতা পাতাগুলোকে একটু ভালোভাবে দিয়ে দিলে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এখানে কিছু আছে। আর তারপরে এইদিকে চলে আসলাম। আর এই দিকে আসার পরে আমি কিন্তু নিয়ে নিচ্ছি বাস্কেট থেকে একটা এক্সকেভেটর, একটা পাওয়ারফুল মেশিন টয় এক্সকেভেটর। খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে কিন্তু তৈরি এই এক্সকেভেটরটি, অনেক চমৎকার, কুল কালারও রয়েছে এই এক্সকেভেটরে। একটা পাওয়ারফুল মেশিন টয় এক্সকেভেটর। এটাকে আমি এই দিকটাতে হাইড করে ফেললাম। দেখো, ঝোপঝাড় দিয়ে দিয়ে উপরে আমি কিন্তু ভালোভাবে হাইড করার ট্রাই করছি। আর এবার নিয়ে নিচ্ছি একটা ডাবল ডেকার বাস, ডাবল ডেকার সিটি বাস, বাস টু দ্য ফিউচার লেখা রয়েছে, লন্ডন সিটি ট্রান্সপোর্ট ডাবল ডেকার বাস। খুবই কুল একটা কালারের সাথে কিন্তু রয়েছে এই ডাবল ডেকার বাসটি। দেখো, অসাধারণ। আর এটাকে আমি এই জায়গাটায় জাস্ট রেখে দিলেই কিন্তু হাইড হয়ে যাবে। আর তারপরে কিন্তু এই পুলিশ কারটি, একটা এসইউভি পুলিশ কার, উপরে কালারফুল একটা সাইরেন লাইট, খুবই ফানি এই পুলিশ কারটি। দেখো, খুবই চমৎকার কালার, রেড কালারটা কিন্তু অসাধারণ। এসইউভি একটা পুলিশ কার, এটাকে কিন্তু আমি হাইড করে ফেলবো এই দিকটাতে। আর তারপরে সর্বশেষ যে ভেহিকলটা রয়েছে সেটা হচ্ছে আরও একটা লন্ডন সিটি বাস। লন্ডন সিটি বাস খুবই সুন্দর। এটা কিন্তু রুফলেস, আপার যে ডেকটা রয়েছে সেটার মধ্যে কিন্তু রুফ নেই। লন্ডন সিটিতে কিন্তু এইরকম ধরনের বাস তোমরা দেখতে পাও। তো এটাকে হাইড করার মাধ্যমে আজকের ভিডিওকে শেষ করব। এখন কিন্তু আমার বাস্কেট সম্পূর্ণভাবেই খালি। হোপফুলি ভিডিওটা এনজয় করেছে, এনজয় করে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।